হ্যালো ভিউয়ার্স, লেটস টক অ্যাবাউট চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমাদের অনেকের বাচ্চাদের মধ্যেই দেখতে পাওয়া যায় যে বাচ্চারা প্রত্যেক দিনই যখন ঘুমোয়, বিশেষ করে রাত্রির বেলায় যখন ঘুমোয়, বাচ্চারা হাঁ করে ঘুমোচ্ছে এবং বাচ্চারা সাথে সাথে নাকও ডাকে। তো এই সমস্যাটার কী কারণ, কী করা যেতে পারে, এই পুরো ব্যাপারটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তাই ভিডিওটা আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, এর থেকে আপনাদের একটা হেল্প হতে পারে। সো লেটস গেট স্টার্টেড। দেখুন, অনেক সময় যদি বাচ্চাদের সর্দি বা ঠান্ডা লেগে থাকে, বাচ্চাদের ভেতরে যদি কফ থাকে বা মিউকাস জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের নাক দিয়ে, গলা দিয়ে বা বুক দিয়ে ঘড়ঘড় শব্দ শোনা যায়। অনেক সময় বাচ্চারা এসির মধ্যে থাকলে তখনও বাচ্চাদের নাকের একটু সমস্যা হয়, নাক দিয়ে যেন নাক ডাকার মতন শব্দ হচ্ছে বলে মনে হয়। তো এই রকম কিছু নর্মাল কারণের জন্য বাচ্চাদের নাক থেকে, গলা থেকে, বুক থেকে একটা ঘড়ঘড় শব্দ শোনা যায়। এবং তার উপরে অলরেডি এর আগে আমি একটি ডিটেলসে ভিডিও শেয়ার করেছি। ওই ভিডিওটি দেখে আপনারা কিন্তু অনেকেই বলেছেন যে আপনারা উপকৃত হয়েছেন। আজকের ভিডিওটা হচ্ছে অনেক বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায় ঘুমানোর সময় স্পেশালি তারা হাঁ করে ঘুমোচ্ছে এবং নাক ডাকার মতন শব্দ করছে। তো এই সমস্যার ক্ষেত্রে আমরা কি করতে পারি, কেন এই সমস্যাটা বাচ্চাদের হয়, কিভাবে ঠিক হবে, এই পুরো ব্যাপারটার জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। তো ফার্স্টেই বলি যে কেন এরকম হয়ে থাকে। যদি দেখা যায় যে বাচ্চার কোনো রকম সর্দি কাশি নেই এবং দিনের পর দিন স্পেশালি ঘুমানোর সময় বাচ্চা হাঁ করে ঘুমোচ্ছে এবং নাক ডাকার মতো শব্দ হচ্ছে, তো সেক্ষেত্রে হতে পারে হচ্ছে এটা অ্যাডিনয়েড গ্ল্যান্ড বড় হওয়ার জন্য। আমাদের নাকের ভেতর দিক করে কানের ঠিক এই ভেতর দিক বরাবর একটা গ্ল্যান্ড থাকে যাকে বলে অ্যাডিনয়েড গ্ল্যান্ড। আমাদের প্রত্যেকের মধ্যে এই অ্যাডিনয়েড গ্ল্যান্ড আছে এবং এই অ্যাডিনয়েড গ্ল্যান্ড আমাদের বিভিন্ন রকম ইনফেকশনের হাত থেকে আমাদের দেহটাকে রক্ষা করে। কোনো ক্ষেত্রে কি হয়, কারোর ক্ষেত্রে এই অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা বয়সের তুলনায় একটু বেশি বড় হয়ে যায় এবং তখনই সমস্যাটা দেখতে পাওয়া যায়। তখন মানে বাচ্চাদের ক্ষেত্রে তখন সেখান থেকে নানা রকমের সমস্যা দেখতে পাওয়া যায়। বিশেষ করে যেটা প্রথম দেখতে পাওয়া যায় যে লক্ষণটা, সেটা হচ্ছে নাক ডাকার মতন সমস্যা। বাচ্চা হাঁ করে ঘুমোবে এবং নাক ডাকবে। এই সমস্যাটা কিন্তু বাচ্চাদের থেকে যায়, মানে সর্দি কাশি হোক বা না হোক, ঠান্ডা লেগে থাকুক বা না থাকুক, এই ব্যাপারটা বাচ্চাদের মধ্যে থেকে যায়। নর্মাল অবস্থাতেও অ্যাডিনয়েড গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার ফলে বাচ্চাদের এরকম নাক ডাকার মতন সমস্যা, হাঁ করে ঘুমানোর মতন সমস্যা হয়ে থাকে। হতে পারে যে কোনো একটি বাচ্চার অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা খুব বড় নয়, বাট যখন বাচ্চার দেহে কোনো রকম ভাইরাল ইনফেকশন বা এই ধরনের কিছু হয়, তখন গ্ল্যান্ডটা একটু বড় হয়ে গেল এবং তার ফলে ওই কটা দিন বাচ্চা নাক ডাকার মতন শব্দ করে থাকে। কিন্তু যে সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে ওই অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা নর্মাল অবস্থাতেও বড় হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক দিন বাচ্চা যখন ঘুমোয় তখন এই সমস্যাটা দেখতে পাওয়া যায়। বাচ্চা হাঁ করে ঘুমোচ্ছে এবং সাথে সাথে নাক ডাকছে। এবারে অ্যাডিনয়েড গ্ল্যান্ড বড় হয়ে গেলে বা এনলার্জড হয়ে গেলে কী লক্ষণ দেখা দিতে পারে, যেমন ধরুন বাচ্চা নাক দিয়ে প্রশ্বাস নেওয়ার পরিবর্তে বা নাক দিয়ে বাতাস নেওয়ার পরিবর্তে বেশিরভাগ টাইমই মুখ দিয়ে হাঁ করে করে বাতাস নেবে। নর্মাল অবস্থাতে বাচ্চা খেলাধুলা করছে বা বসে আছে, তো বেশিরভাগ টাইমেই বাচ্চা কী করবে, মাঝে মাঝে মুখ দিয়ে বাতাস গ্রহণ করবে, নাক দিয়ে প্রশ্বাস নেওয়ার পরিবর্তে মুখ দিয়ে নেবে। 2 নম্বর যে লক্ষণটা দেখা দেয়, বাচ্চা স্বাভাবিক গলায় কথা বলে না, মানে বাচ্চার যে গলার কথা বলার যে ভয়েসটা সেটা স্বাভাবিক মনে হয় না। সর্দি কাশি হলে যেমন বাচ্চাদের একটা গলা হয়ে যায় না, বাচ্চারা একটু অন্যরকমভাবে কথা বলে, নর্মাল অবস্থাতেও কিন্তু বাচ্চা সেক্ষেত্রে সর্দি কাশি না থাকলেও সেই সমস্ত বাচ্চারা মানে যাদের অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা একটু বড়, তারা কিন্তু একটু নাকে নাকে কথা বলার মতন একটু শব্দ তাদের মধ্যে থেকে শোনা যায়। 3 নম্বর যে লক্ষণটা দেখা দিতে পারে, এটা যেটা খুবই কমন বললাম, নাক ডাকার মতন সমস্যা এবং বাচ্চা ঘুমানোর সময় হাঁ করে ঘুমোবে। 4 নম্বর যে লক্ষণটা দেখা যায় সেটা হচ্ছে ঘুমের মধ্যে বাচ্চাকে লক্ষ্য করলে বোঝা যাবে মাঝে মাঝে বাচ্চার যে নাক দিয়ে যে আমরা প্রশ্বাস গ্রহণ করছি বা নিঃশ্বাস ছাড়ছি, এই শ্বাস প্রশ্বাস নেওয়ার কাজটা কিন্তু মাঝে মাঝে ঘুমের মধ্যে থেমে যায় এবং কিছুক্ষণ পর বাচ্চা একটু বড় বড় করে আবার দম নেয়। মানে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের কাজটা ঘুমের মধ্যে বাচ্চা কিছুক্ষণের জন্য থামিয়ে দেয়, হঠাৎ করে কিছুক্ষণ পর বাচ্চা বড় বড় করে দম নিয়ে আবার শ্বাস প্রশ্বাসটা চালু করে। এরকম কিন্তু ঘটনা ঘুমের মধ্যে বাচ্চাদের মধ্যে দেখা দিতে পারে। 5 নম্বর যে লক্ষণটা দেখা যায় সেটা হচ্ছে যে সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে অ্যাডিনয়েড গ্ল্যান্ড একটু বড় হয়, তাদের মাঝে মাঝে কিন্তু সর্দি কাশির মতন সমস্যা লেগে থাকে, ঠান্ডা লাগার মতন সমস্যা লেগে থাকে। 6 নম্বর যে লক্ষণটা দেখা দিতে পারে অ্যাডিনয়েড গ্ল্যান্ড বড় হয়ে থাকলে, সেক্ষেত্রে কানের ইনফেকশনে বাচ্চারা ভুগতে পারে। বাচ্চাদের মাঝে মাঝে কানের ইনফেকশন, কানে যন্ত্রণা বা ব্যথা হওয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো মোট কথা, অ্যাডিনয়েড গ্ল্যান্ড আমাদের সকলের মধ্যেই আছে, সমস্ত বাচ্চাদের মধ্যেই থাকে। এবার কোনো বাচ্চাদের ক্ষেত্রে যদি ওটা সবসময়ের জন্যই একটু বড় হয়ে থাকে, বাচ্চার বয়সের তুলনায় একটু বড় হয় সাইজে, তো সেক্ষেত্রে এই সমস্ত লক্ষণগুলো দেখা দেয়। এবং যেটা খুব কমন লক্ষণ সেটা হচ্ছে ঘুমানোর সময় বাচ্চা হাঁ করে ঘুমোয় এবং বাচ্চা নাক ডাকে। এবার এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের কি করা উচিত?
তো যদি বাচ্চার মধ্যে এই সমস্ত লক্ষণগুলো, যেগুলো একটু আগে আপনাদের সাথে শেয়ার করলাম, সেগুলো যদি দেখতে পাওয়া যায় বা এই সমস্ত লক্ষণগুলোর একটা বা দুটো বা বেশ কয়েকটাই আপনি বাচ্চার মধ্যে হয়তো লক্ষ্য করছেন, যদি এরকম হয়ে থাকে বা কোনো লক্ষণই আপনি দেখতে পাচ্ছেন না, শুধুমাত্র দেখছেন বাচ্চা সর্দি কাশি কিচ্ছু নেই, ঠান্ডা লেগে নেই, বাচ্চা প্রত্যেক দিনই হাঁ করে ঘুমোচ্ছে এবং নাক ডাকছে, তো সেক্ষেত্রে অবশ্যই ফার্স্ট কাজ হচ্ছে ডক্টরের সাথে যোগাযোগ করা। প্রথম যেটা করতে পারেন সেটা হচ্ছে একজন ইএনটিকে দেখাতে পারেন। দ্বিতীয় যেটা সাধারণত করা হয় যে ইএনটি বাচ্চার মধ্যে কী কী লক্ষণ দেখা দিচ্ছে সেগুলো সম্পর্কে জানতে চাইবে, বাচ্চার মধ্যে দেখতে পাওয়া সমস্ত লক্ষণগুলো ডিটেলসে ইএনটিকে জানাতে হবে। কারণ অ্যাডিনয়েড গ্ল্যান্ড আদৌ বড় হয়েছে বলে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে কিনা, বা বাচ্চাটির অ্যাডিনয়েড গ্ল্যান্ডের যে সাইজটা সেটা সত্যি সমস্যা তৈরি করতে পারে কিনা, তো মানে সেটার থেকে এই ধরনের লক্ষণগুলো দেখা দিতে পারে কিনা সেগুলো ডক্টরের জানা উচিত। তো এই জন্যই ডক্টর টেস্ট করতে বলবেন, আর সেই টেস্টটা হচ্ছে নর্মালি এন্ডোস্কপি করতে বলেন, মানে জাস্ট অল্প কিছু সময়ের জন্য নাকের ভেতর দিয়ে একটু দেখে নেওয়া হয় যে ওই গ্ল্যান্ডটা কেমন আছে, তার সাইজটা কতটা, তো এটা করতে বলা হয়, তবে ওটার সাইজটা জানা যায়। থার্ড যে স্টেপসটা ডক্টর করতে পারেন সেটা হচ্ছে অ্যাডিনয়েড গ্ল্যান্ডের সাইজটা কেমন হয়েছে, সেটা যদি খুব বড় হয়ে থাকে তো সেক্ষেত্রে তিনি পরবর্তী পরামর্শ দিতে পারেন। পরবর্তী পরামর্শ সাধারণত দুটো হয়ে থাকে, তার মধ্যে একটি পরামর্শ হচ্ছে অপারেট করা, মানে অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা একটা বয়সের পর থেকে আর কাজে লাগে না, বলা হয় কি সেই অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা অপারেট করে বাদ দিয়ে দেওয়া, তার ফলে এই ধরনের সমস্যাগুলো আর হবে না। ইএনটি ডক্টর যিনি আছেন তিনি আরেকটা পরামর্শ দিতে পারেন, সেটা হচ্ছে আরও কিছুদিন ওয়েট করতে বলতে পারেন, কারণ আমাদের বাচ্চার যে মাথাটা আছে, যে স্কালটা, বাচ্চা যখন বড় হবে সেটাও তো সাইজে বড় হবে, তো তখন ওই মাথাটা যত বড় হচ্ছে তার তুলনায় ওই অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা আর বড় না হলে তখন সেটা আর অপারেট করার দরকার পড়ে না, কোনো সমস্যা না করলে আর কিচ্ছু করার দরকার পড়ে না। তো তিনি একটু সময়ের অপেক্ষা করতে পারেন বা একটু বাচ্চা বড় হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে পারেন। এক্ষেত্রে একটা কথা বিশেষভাবে বলে দিই যে এই যে অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা বড় হয়ে যাওয়া ব্যাপারটা কিন্তু কোনো রকম ভয়ের কোনো ব্যাপারই নয়, জাস্ট এটা অনেকের মধ্যে থাকে। অনেক সময় হয়তো আমাদেরও অনেকের মধ্যে ছোটোবেলা থেকে তো সর্দি কাশির সমস্যা আছে, আমরা হয়তো এসব টেস্টও করিনি, জানতেও পারিনি, বড়োবেলাতেও সর্দি কাশির মতন সমস্যায় ভুগছি, এরকম বড়োদেরও মধ্যে কিন্তু থাকতে পারে। বাট এখনকার চিকিৎসা ব্যবস্থা অনেকটা উন্নত হয়েছে, ফলে ডক্টররা চট করে সব কিছু ধরতে পারেন, টেস্ট করে বুঝতে পারেন। তো যদি বাচ্চাটি এনলার্জড অ্যাডিনয়েড গ্ল্যান্ডের জন্য নিত্যদিন সর্দি কাশির সমস্যায় ভোগে, হাঁ করে থাকে, নাক ডাকে, এইরকম সমস্যায় ভোগে, সেক্ষেত্রে সেই সমস্ত সমস্যাগুলো থেকে রিলিফ দেওয়ার জন্য ডক্টররা বলে থাকেন অনেক সময় প্রয়োজন মনে করলে ওই অ্যাডিনয়েড গ্ল্যান্ড বড় হয়ে গিয়ে থাকলে সেটাকে অপারেট করে বাদ দিয়ে দিতে। এবার এর মানে এই নয় একদমই যে কোনো একটা গ্ল্যান্ড বড় হয়ে গেছে মানে সেটা মারাত্মক ভয়ের কিছু, একদমই নয়। হোমিওপ্যাথি ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু অনেক ডক্টরাই বলে থাকেন অপারেট করার কোনো দরকার পড়ে না, ওষুধ দিয়ে এই ব্যাপারটাকে ঠিক করা যায়। আমরা যখন আমাদের ডক্টরের কাছে পরামর্শ নিতে গেছিলাম এই বিষয়ে, তখন উনি বলেছিলেন জাস্ট অ্যাপেন্ডিক্স যেমন অপারেশন করে দেয়, একটু বড় হলে সেটা কাজে লাগে না, দেহ থেকে বাদ দিয়ে দেওয়া হয়, খানিকটা সেরকম ব্যাপার। একটু বড় হয়ে গেলে ওই গ্ল্যান্ডটার কাজে লাগে না বিশেষ, তখন চাইলে অপারেট করে বাদ দিয়ে দেওয়া যেতে পারে। আর যদি এরকম হয়ে থাকে যে বাচ্চা বড় হওয়ার সাথে সাথে বাচ্চার মাথাটিও বড় হয়ে গেছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যাডিনয়েড গ্ল্যান্ড আর বাড়েনি, তো তখন আর অপারেশন করার কোনো দরকার পড়ে না। আমার ছেলের মধ্যে কিন্তু যখন ওর ঠান্ডা লাগার মতন সমস্যা লেগে থাকে তখন দেখি যে একটু নাক ডাকার মতন শব্দ শোনা যাচ্ছে, হাঁ করে ঘুমোচ্ছে, তো এরকম একটা ইনফেকশন যখন ওর মধ্যে রয়েছে সেই টাইমে আমি ইএনটিদের সাথে যোগাযোগ করেছিলাম এবং তখন ইএনটিদের কাছ থেকে আমি এই পরামর্শগুলো পেয়েছিলাম, যেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বাট নর্মাল অবস্থায় কিন্তু মানে যখন আমার ছেলে সর্দি কাশি বা ঠান্ডা লাগার মতন সমস্যা থাকে না, তখন কিন্তু একদম নর্মালি যেমনভাবে সবাই ঘুমোয়, মুখ বন্ধ করে, কোনো রকম নাক ডাকার মতন কোনো শব্দ নেই, সেইভাবেই ঘুমিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা ওরকম ওর অ্যাডিনয়েড গ্ল্যান্ডটাকে নিয়ে অপারেট করা বা এই ধরনের কোনো রকম কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি। তবে যদি আপনাদের মনে হয়ে থাকে যে আপনাদের বাচ্চার ঠান্ডা লেগে থাকুক বা না লেগে থাকুক, নর্মাল অবস্থায় রোজ বা প্রায়শই বাচ্চা হাঁ করে ঘুমে এবং নাক ডাকার মতন শব্দ বাচ্চাদের মধ্যে শোনা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ইএনটির সাথে যোগাযোগ করবেন এবং কী কী করা যেতে পারে সেই ব্যাপারে একটা ধারণা নিয়ে নেবেন। এটা কোনো ভয়ের বিষয়ই নয়, জাস্ট বাচ্চাকে একটা স্বাভাবিক জীবনযাত্রা দেওয়ার জন্য ডক্টররা এরকম পরামর্শ অ্যাডিনয়েড গ্ল্যান্ড সম্পর্কে দিয়ে থাকেন অনেক সময়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, আর আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই অ্যাটাচ থাকবেন। থ্যাংক ইউ।